আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, এইচ মেডিসিন অ্যান্ড হেলথ টিপস থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো শিশুর শীতকালীন সর্দি কাশি। আমাদের সর্দি কাশি লেগেই থাকে, কিন্তু 10টি টিপস আছে, আমরা যদি মেনে চলি তাহলে অনেক পরিত্রাণ পেতে পারি। কারণ শীত আসলেই শুধু শিশুদের না, ছোট বড় অনেকেরই সর্দি কাশি লেগে যায়। তা 10টি টিপস জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। শীতকাল মানেই ঠান্ডা বাতাস, তাপমাত্রা তারতম্য এবং এর সাথে বাড়তে থাকে সর্দি কাশির সমস্যা। এই সমস্যায় যেমন বড়রা ভোগেন, তেমনি ছোট ছোট শিশুরাও ভোগেন। এই জন্য কি করতে হবে? শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াইতে হবে। কিন্তু আমাদের এই শীতকালে শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম। সর্দি কাশিতে শিশুরা অসুস্থ হয়ে পড়লে পরিবারের সকলের দুশ্চিন্তা বাড়ে। তবে কিছু সহজ এবং কার্যকর পদ্ধতি অনুসরণ করলে শিশুর এই সমস্যাগুলো সহজেই মোকাবেলা করা সম্ভব। চলুন জানা যাক। প্রথমেই শিশুকে উষ্ণ রাখুন। শীতকালে শিশুকে উষ্ণ রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। শিশুকে সুতি আরামদায়ক পোশাকের উপর অতিরিক্ত গরম কাপড় পরান। মাথা, পা এবং হাত গরম রাখতে মাফলার, টুপি এবং মোজা ব্যবহার করুন। শিশুর খাবারের দিকে মনোযোগ দিন। শীতকালে শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। তাদের খাবারের ফলমূল, শাকসবজি এবং ভিটামিন সি যুক্ত খাবার দিন। গরম স্যুপ বা ভেজানো খেজুর খেতে দিতে পারেন। এগুলো সর্দি কাশি কমাতে সাহায্য করে। ঠান্ডা পানি খেতে দিবেন না। শীতকালে শিশুকে ঠান্ডা পানি থেকে দূরে রাখুন। খেতে দিন হালকা কুসুম গরম পানি, তাদের দেহের জন্য অনেক উপকার করবে। বায়ু চলাচল নিশ্চিত করুন। ঘরবাড়ি সবসময় বন্ধ রাখলে ঠান্ডা বেশি হতে পারে। ঘরের ভিতরে তাপমাত্রা স্বাভাবিক রাখতে নিয়মিত জানালা খুলে বায়ু চলাচল ব্যবস্থা করুন। তবে খেয়াল রাখবেন, ঠান্ডা বাতাস যেন সরাসরি ঘরে যেন না আসে। গরম পানির ভাপ নিন। নাক বন্ধ হলে বা কাশি বেড়ে গেলে গরম পানির ভাপ অত্যন্ত কার্যকর। একটি পাত্রে গরম পানি দিয়ে শিশুর নাকে ভাপ নিতে দিন। এতে সর্দি পাতলা হয়ে যাবে এবং শিশু সহজেই শ্বাস নিতে পারবে। গোসলেও কুসুম গরম পানি, মানে আপনি যখন গোসল করবেন কুসুম গরম পানির সাথে ঠান্ডা পানি মিশিয়ে গোসল করবেন, তাহলে ঠান্ডা কাশি থেকে দূরে থাকা সম্ভব। ঘর পরিষ্কার রাখুন। আপনি যে ঘরে থাকেন সেই ঘরটি অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। শিশুর বিছানা, কম্বল, কাপড় ময়লা হলে জীবাণু সংক্রমণ বাড়তে পারে, তাই এগুলো নিয়মিত পরিষ্কার রাখুন। ধুলোমুক্ত পরিবেশ, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের পরিবেশটাকে একদম ফ্রেশ রাখতে হবে। এই পরিবেশের কারণেই আমাদের যত রোগ ব্যাধি বৃদ্ধি পায়। ভালো পরিবেশ সুস্বাস্থ্য ভালো, এবং খারাপ পরিবেশ আমাদের বিভিন্ন ধরনের অসুখের আশঙ্কা বাড়ে। তাই ধুলা মুক্ত পরিবেশে থাকার চেষ্টা করতে হবে এবং বিশেষ করে আমাদের নিয়মের মধ্যে থাকতে হবে। শিশুর খেলনা, চাদর কিংবা অন্যান্য ব্যবহারযোগ্য জিনিসপত্র নিয়মিত পরিষ্কার রাখুন। সঠিক ওষুধ, সর্দি কাশির জন্য চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ ব্যবহার করা সম্পূর্ণ নিষেধ। এই বিষয়টা মনে রাখা প্রয়োজন। যদি শিশু বেশি অসুস্থ হয়ে পড়েন তবে দেরি না করে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। তাদের পরামর্শ অনুযায়ী ভিটামিন ডি বা ইমিউন
বুস্টার দেওয়া যেতে পারে। পর্যাপ্ত পরিশ্রম পাশাপাশি যারা পরিশ্রম করে, অনেক শিশু আছে খেলাধুলায় পরিশ্রম করে, কিন্তু এদের পর্যাপ্ত বিশ্রাম নিশ্চিত করুন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে শিশুর বিশ্রামটা অত্যন্ত প্রয়োজন। শিশুর ঘুম যেন গভীর হয় তা নিশ্চিত করুন। ঘুমের সময় আরামদায়ক এবং শান্ত পরিবেশ বজায় রাখুন। আরও পরামর্শ, শিশু ঠান্ডা এড়াতে কুসুম গরম তেল দিয়ে শরীর ম্যাসাজ করুন। বিশেষ করে রাতে যখন ঘুমাবে তার একটু আগে হাতে পায়ে গলায় পায়ে সরিষার তেল মেখে দিবেন, তাহলে সর্দি কাশি থেকে দূরে থাকা সম্ভব। শিশুকে ঘরের ভিতর হালকা ব্যায়াম বা খেলাধুলার ব্যবস্থা করুন। হ্যালো বন্ধুরা, জানানোর চেষ্টা করেছি শিশুর এই শীতে সর্দি কাশি থেকে বাঁচার জন্য কিছু টিপস রয়েছে, সেটি জানানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন। বাচ্চাদের এইভাবে যত্নে রাখবেন, অবশ্যই আপনার বাচ্চা শীতকালে সর্দি কাশি থেকে অনেকটাই দূরে থাকবে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।